দর্শক আসসালামু আলাইকুম। আজ 2 ডিসেম্বর 2022 রোজ শুক্রবার। নগর কৃষির নিয়মিত পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা এসেছি সফলতা ডেইরি ফার্মে। আর এই সফলতা ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের সামনে এই ফার্মের অবস্থান। দর্শক, এই ফার্মে মূলত দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী বিক্রয় করা হয়। তো বরাবর নেয় এবারও দেখছি বেশ কিছু দুধের গাভী এবং বকনা গরু সংগ্রহ করেছে এই ফার্মে। তো এই ফার্মের যে গাভীগুলো আছে এগুলোর জাত মান কোয়ালিটি কেমন দাম যাচ্ছে সকল তথ্য আজ এই ফার্মের মালিক ময়নুল ভাই থেকে জানাবো। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন নগর কৃষি ইউটিউব চ্যানেলের সঙ্গে। দর্শক চলুন বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শুরু করি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার পরিচয়টা দিবেন। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মইনুল ইসলাম। জি। আমার ফার্মের নাম সফলতা ডেইরি ফার্ম। জি ভাই, এই সপ্তাহে ভাই কয়টা কালেকশন করেছেন আপনি? এই সপ্তাহে আছে 10-12টা আছে। জি। তার মধ্যে ওই আজকে বাচ্চা দেওয়া আছে, সেগুলো সাইডে কিছু গরু আছে, এখানে আছে মনে হয় 8-9টা আছে। আপনার এই ফার্মে মূলত ভাই কি কি জাতের গাভী আছে? এখানে আছে জার্সি, হলস্টিয়ান, ফ্রিজিয়ান। ময়নুল ভাই, সিরিয়ালে যে 1 নম্বরে যে গাভীটা দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাভী? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, 100% ফ্রিজিয়ান। 100% ফ্রিজিয়ান না? হ্যাঁ, হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটা তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভী এবং এটা প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত কেবল হচ্ছে। জি, এটা প্রথম বাচ্চা। এটা কয় মাস প্রেগন্যান্ট আছে ভাই? এটা প্রেগনেন্ট না তো, এটা বাচ্চা দিছে। বাচ্চা বয়স কতদিন হইছে? বাচ্চা আজকে 1 দিন যাচ্ছে, 2 দিন হচ্ছে আর কি। 2 দিন হচ্ছে। আপনি এই 2 দিনে সকাল বিকাল দুধ কয় লিটার পাইছেন এই গাভীর থেকে? এই গাভীর থেকে তো এবিএনে আপনার দুধ আসবে 20 লিটার। সেখানে এই মুহূর্তে আমরা তো সকাল বিকাল আপাতত 15-16 আসছে। 15-16 আসছে না? তো ভাই আপনি এই গাভীটার দামে ভাই কেমন চাচ্ছেন? এই গাভীটার তো অনেক দাম দাদা ভাই। এই গাভীটার দাম চাওয়া দাম 2,80,000। 2,80,000 টাকা চাওয়া। এটা কি আলোচনার সুযোগ আছে ভাই? হ্যাঁ, সীমিত কিছু সম্মানিত অবশ্যই আছে। মানে একদমকে গাভীগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই ফার্মে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই আমি মনে করি যে উচিত, ভালো হবে। তাতে আপনারও কোনো থাকবে না, তাদের দর্শকরা যারা নেবে তাদের কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই, তাহলে সিরিয়ালে যে 2য় নাম্বার যে গাভীটা রাখছেন এই গাভীটা আমার দর্শকদের দেখাবেন। আচ্ছা, ভালো করে দেখাচ্ছি দর্শকদের গাভীটা। দেখতে পাচ্ছেন তলামূলা মোটামুটি মাশাআল্লাহ অনেক। ভাই এর সাথে কি বাচ্চা আছে ভাইজান? সাথে ষাঁড় বাচ্চা। এর সাথে ষাঁড় বাচ্চা আছে না? জি। বাচ্চাটাও সুস্থ সবল আছে না? হ্যাঁ, বাচ্চাটাও যে সামনে বাঁধা আছে। দর্শক আমি বাচ্চাটা দেখাই দিচ্ছি আপনাদের। ভাই কোনটা বাচ্চা? এই সামনেটা। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে যে বাচ্চা, এই বাচ্চাটা কি বীজ দিয়ে বাচ্চা ভাই? বাচ্চাটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান। অরিজিনালি বাচ্চা 100%। হ্যাঁ, 100% বাচ্চা। দেখতেই পাচ্ছেন বিগ সাইজ, মানে বাচ্চাটা সুস্থ সবল আছে তা ভাই? হ্যাঁ, একেবারে সুস্থ সবল আছে ভাই। তাহলে সিরিয়ালে ভাই 2য় নাম্বারে যে গাভীটা রাখছেন এই গাভীটা দেখান ভাই। 2 নম্বরে যে গাভীটা দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাভী? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান 100%। এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। এখনো বাচ্চা দেয় নাই। এটা কয় মাস প্রেগন্যান্ট আছে ভাই? এটা প্রেগন্যান্টের সময় শেষ, আর মোটামুটি 2 সপ্তাহ টাইম আছে। 15 দিন টাইম আছে। মোটামুটি বান দেখতে পাচ্ছি ওলান মোটামুটি অনেক আছে তাই না ভাই? হ্যাঁ, এই আরো নামবে। 4টা বার চারদিকে এগুলো তো মহিলা মানুষরা দহন করতে পারবে তাই না? হ্যাঁ, এরা মহিলারাও দহন করতে পারবে, সমস্যা নেই, নির্বিঘ্নে দহন করতে পারবে। দেখতে পাচ্ছি মোটামুটি একটা বিগ সাইজের গাভী। 4 দাঁত একদম স্কয়ার। জি। এটা তো ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আছে ভাই, অনেক সুন্দর। যে মাজার হাড়টার অনেক উঁচা উঁচা দেখতে পাচ্ছি। উলান পালান তো মোটামুটি অনেক নামছে। হ্যাঁ, আরো নামবে ভাই, এখনো 15 দিন টাইম আছে। এতে ভাই কি বীজ দেওয়া আছে আপনি কি জানা আছে? হ্যাঁ, এটা 100% আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ানের বীজই দেওয়া আছে। এবং প্রত্যেকটা গাভী আমার মনে করেন যে সুস্বাস্থ্যের জন্য আপনার ভ্যাকসিন দেওয়া আছে। মানে এগুলো মানে চিকিৎসার জন্য মানে সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো ভাই আপনি 2য় নাম্বার এই গাভীটা ভাই দামে কেমন চাচ্ছেন? এই গাভীটা 2.5 লক্ষ টাকা দাম। 2,50,000 টাকা দাম চাচ্ছেন? জি। তো ভাই এটা কি আলোচনার সুযোগ আছে আমাদের? হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে, হালকা কিছু। জি, আলোচনার সুযোগ আছে। গাভীগুলো আমি আবারও বলি, গাভীগুলো সংগ্রহ করতে হলে সরজমিনে ফার্মে এসে নিলে ভালো হবে। সরজমিনে ফার্মে এসে আমার কথা 2 দিন থাকুক, এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, হোটেল বোর্ডিং সবই আছে। এখানে 2 দিন থাকি, দেখে শুনে 2 দিন ভরে আপনার দুধ দহন করে যাচাই বাছাই করে একটা গাভী কিনুন। কখনোই আপনি কোনো দর্শকের ঠগার কোনো চান্স থাকবে না। তো ভাই এটা তো মানে কিছু আলোচনার সুযোগ আছে, দর্শকরা দেখে পছন্দ হলে সেই মাধ্যমে নিতে পারবে। জি। আচ্ছা, তো ভাই সিরিয়ালে যে 2য় 3য় নাম্বার যে গাভীটা রাখছেন এই গাভীটা দর্শকদের দেখাবেন।
সিরিয়ালে যে 3 নম্বরে যে গাবিটা দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাবি? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান 100%। হলস্টিয়ান ফ্রিজিয়ান। এর সাথে ভাই কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চাটা। হ্যাঁ, আজকে রাতে বাচ্চা দিছে। আজকে রাতে বাচ্চা দিছে। একদম সুস্থ সবল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন খুব আজকে রাতের বাচ্চা দেখেন কি লাভ পারতেছে। এখনই লাভ পাচ্ছে। এটা তো মানে কি এই জাতটা কি এই বাচ্চার জাতটা? বাচ্চা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান না? দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল আছে। তো ভাই মায়ের দিকে যাই। মায়ের দাঁতে ভাই কয়টা আছে? 4 দাঁত। 4 দাঁত আছে। হ্যাঁ, এবার প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা দিছে। উলান তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক উলান না। হ্যাঁ। এবার এই গাবিটা আপনি কোনটা থেকে সংগ্রহ করেছেন আপনি? এই গাভিটা আমাদের এলাকারই গাভি। এই গাভিটা ওই আপনার বাচ্চা পালিছে, বাচ্চার থেকে মনে করেন এর মাও আছে আমাদের এলাকায়। তাহলে ভাই ওই খামারিটা এই মায়ের দুধের একটু কথা বলছে কি আপনাকে? কত লিটার দুধ হয়েছিল বলছে? এই গাভিটার মায়ের দুধ হলো এখনো হচ্ছে 32 লিটার দুধ হচ্ছে এই বছরে। 3 বিএনএ। জি। তো এটা মোটামুটি আশা করা যাচ্ছে আপনি কি এখন দহন করছেন? দহন করেন? এখন ওই রাত্রেবেলা কয়েকবার টানা হয়েছে আর কি, শাল দুধ টানি টানি আপনার যে দেখতেছেন তো নিচ দিয়ে পানি ধরা আছে। জি জি জি। এই পানি টানিগুলো ক্লিয়ার করে দেওয়া লাগতেছে, বারবার টানা লাগতেছে। চারদিকে এটা নিলে মহিলা মানুষরা দহন করতে পারবে। হ্যাঁ, সকলেই একদম শান্তশিষ্ট আছে দেখতেই পাচ্ছি আমরা। তো ভাই এই গাবিটার তো আপনি দহন করতেন আজকে বাচ্চা হওয়ার পরে? হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে তো আপনি অবশ্যই আপনার বাট বুটটা নিয়ে বাচ্চাকে দুধ খাওয়ানো লাগে। বাট বুট একদম ক্লিয়ার আছে মানে আপনি কি আর বিশেষত তো বকন গরু তো কখনোই কোনো বাট সমস্যা হয় না। আচ্ছা, তো ভাই আপনি এই গাবিটার দামে ভাই কেমন চাচ্ছেন? এই গাবিটার দাম চাওয়া 2,20,000। 1,20,000। 2,20,000। সরি দর্শক, 2,20,000 টাকা এই 3 নম্বরের সিরিয়ালে এই গাবিটার দাম চাচ্ছেন। তো ভাই এই গাবিটাই কি আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে। এই গাবিটা যদি কোনো দর্শকরা নেয় অবশ্যই আলোচনা করে এই গাবিটা সংগ্রহ করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাবি, মইনুল ভাই সবকিছু বিগ সাইজের গাবি সংগ্রহ করেছে। তো এর আলোচনার সুযোগ আছে না ভাই? জি, অবশ্যই। আচ্ছা, তো সিরিয়ালে যে 3 নম্বরে যে গাবিটা আছে এই গাবিটা আমার দর্শকদের দেখাবেন। ভাই সিরিয়ালে যে 4 নম্বরে একটা বিগ সাইজের গাবি দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাবি? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। জি। হালকা একটু ক্রস আছে। ক্রসটা ভাই কার সাথে আছে যদি বলতেন? শাহিওয়ালের সাথে। শাহিওয়ালের সাথে হালকা ক্রস আছে না? জি। এই শিং দেখে বুঝতে পারছেন যে শাহিওয়াল না? শিং না, ওই যে আপনার গলা কম্বল গুলো এটা শাহিওয়ালের জাত আছে। হ্যাঁ, এগুলো অনেক খামারি বলবে না যে ক্রস আছে, অনেক খামারি বলবে এটাও 100%। জি জি। আমরা মূলত আমি অনেকগুলো প্রতিবেদন অনেক টিভিতেই দিছি, আমি কখনোই মিথ্যা কথা এবং আমি ফাঁসেক কথা বলে ব্যবসা করি না। জি জি। আল্লাহ যা দেয় তাতেই জি বলে। জি। আচ্ছা, তবে এর সাথে ভাই কি বাচ্চা আছে? এর সাথে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা আছে। বাচ্চাটা বয়স কতদিন হয়েছে? বাচ্চাটার বয়স, এই গাভিটার বাচ্চার বয়স আজকে 4 দিন হচ্ছে। 4 দিন হচ্ছে। আচ্ছা, আপনি সকাল বিকাল দুধ কয় লিটার পাচ্ছেন 4 দিনে? এই গাভিটার থেকে আজকে 4 দিনে আপনার 13-14 দুধ দুয়াইছি, মোটামুটি 16 লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে এই গাভিটার থেকে। আমরা দেখতে পাচ্ছি চারদিকে একদম ছাড় আছে, ক্লিয়ার। হ্যাঁ, এইটা শান্তশিষ্ট আছে, মহিলা মানুষরা দহন করতে পারবেন। জি জি। আচ্ছা, আপনি 4 নম্বরে ভাই এই গাভিটার দামে কেমন চাচ্ছেন? গাভিটার দাম 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা চাচ্ছেন? জি। আচ্ছা ভাই, এটা কি ভাই আলোচনার সুযোগ আছে এই 2 লক্ষ টাকা গাভিটা? হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে। দর্শক দেখতেই পাচ্ছেন সবকিছু বিগ সাইজের গাভি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজের গাভি। তো এটাতে আলোচনার সুযোগ। এটাও কিন্তু 4 দাঁত, প্রথম বাচ্চা। 4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে। ভাই এটা 4 দাঁতে মানে প্রথম বাচ্চা, মানে এটা বয়স বেশি? হ্যাঁ, অনেক গাভি দাঁতের সাথে তো যায় আসে না, অনেক গাভি আছে দেখা যায় যে 8 দাঁতে মনে করেন যে প্রথম বাচ্চা দেয়, আবার অনেক গাভি দাঁতেই না যে প্রথম বাচ্চা দেয়। আচ্ছা, তাহলে ভাই সিরিয়ালে যে 5 নাম্বার যে গাভিটা রাখছেন এই গাভিটা আমার দর্শকদের দেখবেন। ভাই সিরিয়ালে যে 5 নাম্বার একটা গাভি দেখছি ভাই লাল কালারে মোটো, এটা মূলত ভাই কি জাতের গাভি? এটা অরিজিনাল আপনার জার্সি জাতের গাভি এবং ভারতীয় জার্সি, দেখেন 100% জার্সি। জি। আচ্ছা, 100% জার্সি, এর বৈশিষ্ট্য যদি একটু বলতেন আমার দর্শকদের যাতে চেনার উপায় বুঝতে পারে। বৈশিষ্ট্য ওই দেখেন মাথাটা ছোট, কানগুলো ছোট ছোট, এবং গলা কম্বল নাই, গলাটা একবারে চিকন হরিণের গলার মতো। চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে। চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে। এই যে আপনার দেখেন এই পিছনের সাইডটা মোটা, পিছনের এর সাইডটা। এটা কি অরিজিনালি আপনার ফ্রিজিয়ান? দেখতে ফ্রিজিয়ান, এটা জার্সি, অরিজিনাল জার্সি। দেখতে পাচ্ছেন অরিজিনাল জার্সি। এটা কি ভাই প্রেগনেন্ট না? জি, প্রেগনেন্ট। এটা কয় মাস প্রেগনেন্ট আছে ভাই?
এটা 9 মাসের প্রেগনেন্ট। 9 মাসের প্রেগনেন্ট, মানে আর 9 মাসের শেষের দিকে আর মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে। এখনো মোটামুটি 5-7 দিন সময় আছে বাচ্চা হতে, না? এটা কি 7 দিন 10 দিন টাইম আছে। এই প্রথম বিয়ান দিবে না দ্বিতীয় বিয়ান? এটাও প্রথম বিয়ান দিবে, 4 দাঁত। 4 দাঁত প্রথম বিয়ান দিবে। মোটামুটি দেখতে পাচ্ছ অনেক উলান পালান, তো মোটামুটি এখনো 7 দিন টাইম আছে, এখনো উলান পালান অনেক নামবে, এখন অনেক নামছে দেখতেই পাচ্ছি দর্শক, অনেক নামছে দেখতেই পাচ্ছেন। 4টে বাট চারদিকে প্রথম বা দেখতেই পাচ্ছেন, একদম সুন্দর। তো ভাই আপনি এই গাভিটার ভাই দামে ভাই কেমন চাচ্ছেন? এই গাভিটা দাম চাওয়া 1,95,000। 1,95,000 টাকা দামে চাচ্ছেন না ভাই? আচ্ছা, এর কি ভাই আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আলোচনা। এই জার্সি গাভিটা নিলে আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, ওই হালকা সম্মানীয় সামান্য কিছু, মানে কিছু ই করা যাবে, মানে একদমই যে ই করা যাবে তার কোনো মানে নেই। আচ্ছা, সিরিয়ালে যে 6 নম্বরে যে গাভিটা আছে, এই গাভিটা আমার দর্শকদের দেখাবো। ভাই সিরিয়ালের 6 নম্বরে যে একটা গাভি দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাভি? এটাও জার্সি। এটাও জার্সি না? হ্যাঁ। জার্সিটা কালো বুঝলাম না। জার্সি গরু কয়েকটা কালার হয়, কালো হয়, লাল হয়, ছাই কালার হয়, জি, আর 3-4টা কালার হয় জার্সি গরু। এটা তো বিগ সাইজের গাভি। হ্যাঁ, এটা বিগ সাইজের জার্সি। এটা কি আপনার বাঘাবাড়ি জার্সি নাকি ইন্ডিয়ান জার্সি? এটাও ইন্ডিয়ান জার্সি। বাচ্চা পালা হয়েছে আমাদের দেশে। ওই দেখেন, আপনার চোখ দেখেন, মাথার সাইজ দেখেন, এই যে কানগুলো দেখেন ছোট ছোট। জি, কানগুলো ছোট ছোট, একগুলো আপনার কানগুলো বড় বড় হয়। মাথার সাইজটা দেখেন। জি জি, মাথার চোখগুলো বড় বড়। জি। আচ্ছা, তো ভাই এই গাভিটা দাঁতে ভাই কয়টা আছে? এই গাভিটা 4 দাঁত। 4 দাঁত। এটা কয় মাস প্রেগনেন্ট আছে ভাই? এটা 9 মাসের প্রেগনেন্ট। 9 মাস প্রেগনেন্ট। এখন মোটামুটি ভাই কতদিন টাইম আছে? এখনো মোটামুটি আপনার 15 দিনের উপরে টাইম আছে, 15-16 দিন টাইম আছে। 15-16 দিন টাইম আছে না? জি, এটা তো 4টে বার চারদিকে উলান তো মোটামুটি মাশাআল্লাহ অনেক নামছে। হ্যাঁ, আরো নামবে। উলান একদম পাতলা, একদম স্বাধীন, কিচ্ছু বলে না। মহিলা মানুষ প্যান্টের নিচে গাদা ছাগল বসে থাকলে বড় কিছু বলবে না। আপনাদের প্যান্ট পুরো আছে জন্য মানে একটু লসরা করতেছে, যাই হোক। তারপর আমি তো বাটবুট, আমি উলান তো ধরতেছি, দেখেন আপনি। দর্শক দেখেন আপনারা যে এই জার্সি গাভিটার ভাই ই করে দেখাচ্ছে। ভাই একদম হাত দিয়ে চারিদিকে দেখা দিচ্ছে, দেখেন। জি, দেখেন বাটগুলো একদম কিচ্ছু বলে না, একদম স্বাধীন দেখতে পাচ্ছি। আচ্ছা, আরো আপনার উলান আসতে আরো নামবে ভাই, তাই না? হ্যাঁ, অবশ্যই টাইম আছে। আচ্ছা, আপনি 6 নাম্বার এই গাভিটার ভাই দামে ভাই কেমন চাচ্ছেন? এটা দাম চাওয়া 2,30,000 টাকা। এই জার্সি গাভিটা 2,30,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি ভাই আলোচনার সুযোগ আছে ভাই? হ্যাঁ, হালকা কিছু সম্মানীয় তো অবশ্যই করবো। হালকা কিছু অবশ্যই কথা বলার সুযোগ আছে। দর্শকরা যদি গাভিটা পছন্দ হয় সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, এবং কি ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে গাভিটা সংগ্রহ করতে পারবে। জি, অবশ্যই। তাহলে সিরিয়ালে ভাই 7 নাম্বার যে গাভিটা আছে, 7 নাম্বার ভাই সিরিয়ালে যে 7 নাম্বার যে গাভিটা দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাভি? এটা ফ্রিজিয়ান জাতের গাভি, হলস্টিয়ান ফ্রিজিয়ান জার্সির সাথে ক্রস আছে। ক্রসটা জার্সির সাথে কত পার্সেন্ট ক্রস আছে ভাই? আপনার ভাই হলস্টিয়ান ফ্রিজিয়ান আছে 70%, 30% জার্সি আছে। 30% জার্সি। দেখেন এগুলো দুধের ভ্যান পাইপগুলো দেখেন, এই যে মানে পাইপটা মোটামুটি অনেক মোটা, এই যে অনেক মোটা। এই গাভিটা দুধও দিবে। গাভিটা মোটামুটি রেকর্ড আছে, দ্বিতীয় বিয়েনের গাভি তো, প্রথম বিয়েনেই আপাতত 18টা দুধের রেকর্ড আছে। এ বিয়েনে 20 প্লাস দুধ আসবে ইনশাল্লাহ। প্রেগনেন্ট, এখনো বাচ্চা দেয় নাই, এখনো আপনার 20-25 দিন সময় আছে। দেখেন। আচ্ছা ভাই, প্রথম বিয়ানে কত লিটার দুধের কথা বলছিল আপনার যেখান থেকে সংগ্রহ করেছিলেন? প্রথম বিয়েনে আপনার 17-18 দুধ আসছে। আচ্ছা, এবার আশা করা যাচ্ছে ভাই কত লিটার দুধ? 20 প্লাস দুধ আসবে। 20 প্লাস দুধ গ্যারান্টি, তাই না? গ্যারান্টি। আচ্ছা, তো এটা ভাই আমার অনেক দর্শকরা আছে এখন কিনে রাখে, বাচ্চা হওয়ার পরে নেয়, তাদের ভাই কিভাবে আপনি নেবেন? হ্যাঁ, সমস্যা নাই। যদি গেলে আপনার প্রেগনেন্টে যদি কেউ কোনো দর্শক নেয়, যদি বলে যে বাচ্চা দেওয়ার পরে আমরা নেব, সেক্ষেত্রে আপনার মনে করেন যে কিছু বেশি করে বায়না করে রাখতে হবে, বাচ্চা দিলে নিয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, তখন কি ভাই দুধের গ্যারান্টি দিবেন? মানে আমি বলতে চাচ্ছি যে আপনি এখন যদি বলেন 20 লিটার, তখন যদি দহন করে যদি মিল না হয়, তখন ভাই কেমন হবে? আপনার প্রেগনেন্ট গরুগুলো তো আসলে তো এগুলো আমরা তো কিনা গরু, আমাদের তো নিজের ফার্মের গরু। জি জি জি। এখন আমাদেরকে বলেছে, আর গরু এই আপনার তলা দেখে তো আপনার বোঝা যাচ্ছে যে এই গরুগুলো অনেক দুধ হবে। হ্যাঁ, কখনো আপনার ওই কথায় তো অমিল হওয়ার কথা না, তারপরে হয় না। এখন মনে করেন যে শতকরা 1-1টা গরু হতে পারে, সেটা দর্শকও বিবেচনা করবে, আমরাও বিবেচনা করবো, সমস্যা নেই। ভাগ্যের উপরে নির্ভর করে নিতে পারবে। আচ্ছা, তবে ভাই এই 7 নম্বরে যে গাভিটা ভাই, আপনি এই গাভিটার ভাই দামে ভাই কেমন চাচ্ছেন?
এই গাভিটার দামে ভাই কেমন চাচ্ছেন? এই গাভিটার দাম 2,20,000 টাকা। 2,20,000 টাকা দাম চাচ্ছেন। জি। আচ্ছা ভাই, এর কি ভাই আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আলোচনা। অবশ্যই কিছু আলোচনার সুযোগ আছে। একদমে তো কখনো গরু বিক্রি হয় না, দর্শক আলোচনা করে কিছু কম বেশ করে নিতে পারবে। জি। আচ্ছা, আরো কিছু গরু আছে, ওই যে সিরিয়ালে যে 8 নম্বরে যে গাভিটা রাখছেন, 8 নম্বর গাভিটা দেখাবো ভাই। সিরিয়ালে যে 8 নম্বরে একটা গাভি দেখছি ভাই, বাচ্চা সহ। ভাই এটা মূলত ভাই কি জাতের গাভি? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভি, বাচ্চা হলস্টিয়ান ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। এই গাভিটার ভাই দাঁতে ভাই কয়টা আছে? এই গাভিটা 4 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিছে। দ্বিতীয়বার বাচ্চা দিছে। বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই? বাচ্চার বয়স ওই দেখেন আজকে 3 দিন বাচ্চার বয়স। 3 দিন বাচ্চার বয়স। বাচ্চা একদম সুস্থ সবল আছে, তাই না? হ্যাঁ, বাচ্চা গরু সুস্থ সবল আছে। আচ্ছা, আপনি এই গাভিটার ভাই সকাল বিকাল দুধ কয় লিটার পাইছেন? এই গাভিটার বিকেলের দুধটা আমরা এখন দহন করতেছি না, ওই সারাদিনই কিছুক্ষণ পর পর তো আপনার ওই নতুন বাচ্চা দেওয়া গরু তো কিছুক্ষণ পর পরই টানতে হয়। তবে সকালের টানে 10 লিটার দুধ আসে। 10 লিটার। 4টে বান চারদিকে একদম ছাড়ানো দেখতেই পাচ্ছি। অনেক সুন্দর। এটা শান্তশিষ্ট গরু আছে। মহিলা মানুষরা এবং কি অনেক পুরুষ মানুষরা দহন করতে পারবে। দুধ মোটামুটি ওগুলো আমি দেখতেই পাচ্ছি অনেক বিগ হয়ে গেছে এখন। তবে ভাই প্রথম বাচ্চা দিলে ভাই একটু দুধ সময় লাগে, 15-20 দিন সময় লাগে দুধটা নাপতে কালে। দেখ দর্শকরা এখনো নিতে পারবে, সমস্যা নেই। তো ভাই আপনি এই গাভিটার ভাই দামে কেমন চাচ্ছেন? এই গাভিটার দাম 2,05,000 টাকা। 2,05,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা ভাই, এর কি ভাই আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ। এটা থেকে দর্শক আলোচনার সুযোগ আছে, দেখতেই পাচ্ছেন এই গাভিটা আলোচনার সুযোগ করে নিতে পারবে। আচ্ছা, তাহলে সিরিয়ালে যে 9 নাম্বার যে গাভিটা রাখছেন, এই গাভিটা দিবেন। মইনুল ভাই, সিরিয়ালে যে 9 নাম্বারে একটা গাভি দেখছি ভাই, এটা মূলত ভাই কি জাতের গাভি? এটা বিগ সাইজের গাভি দেখতে। এটা বিগ সাইজের গাভি, এটা হলো বাগাবাড়ি জার্সি গাভি। এটা কি অরিজিনালি বাগাবাড়ি জার্সি? জি, অরিজিনাল। কালার বৈশিষ্ট্য ভাই বেশি দেখতে পাচ্ছি। আপনি একটু আগে বললেন 3 কালার হয়। ওই যে উপর দিয়ে লাল লাল কালার আছে। জি, এই যে দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন, এটা বৈশিষ্ট্য না? খয়েরি কালার এটা। আচ্ছা, তো এটার সাথে ভাই কি বাচ্চা আছে? এটার সাথে ষাঁড় বাচ্চা। এটার সাথে ষাঁড় বাচ্চা, মানে এটা বিগ সাইজ। উলান পালান তো অনেক অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এই এখন 12 লিটার দুধ দেয় সকালবেলা, আর টানে দোয়ানো হয়। 12 লিটার হয়েছে না? হ্যাঁ। বাচ্চার বয়স ভাই কতদিন হয়েছে? বাচ্চার বয়স আজকে 10 দিন হচ্ছে। 10 দিন হচ্ছে হ্যাঁ, এই না? যে বাচ্চা দেখেন। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা না ভাই? জি, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা অনেক বিগ দেখতে পাচ্ছি। জি, বাচ্চা হলো হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের হলো বাচ্চা। জি, অনেক বিগ সাইজের বাচ্চা হয়েছে ভাই। আচ্ছা, তো আপনি এটা কি প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে দিচ্ছেন? এটা দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়ে নে কত লিটার দুধের কথা বলছিলেন যেখান থেকে সংগ্রহ করেছিলেন? তো প্রথম বিয়ে আপনার মোটামুটি 17-18 দুধের কথা বলেছে। এবার কত লিটার আশা করা যাচ্ছে আপনার? এবার তা আমরা এখন পর্যন্ত যে দুধ দোয়াচ্ছি, সকালবেলা আপনার 12 লিটার দুধ হচ্ছে। জি। তারপরে 2 বেলা তো আমরা দুধ কমই দহন করি, তারপরেও আপনার বিকালবেলা টানলে পরে দেখা যাচ্ছে 6 লিটার 7 লিটার দুধ হয় হচ্ছে। আচ্ছা, 12-6 মনে করেন যে 18 লিটার 19 লিটার দুধ হচ্ছে আমরা। আচ্ছা ভাই, তাহলে আপনি এই গাভিটার এখন দামে কেমন চাচ্ছেন? এই গাভিটার দাম চাচ্ছি আপনার 2,20,000 টাকা। 2,20,000 টাকা বাগাবাড়ি অরিজিনালি বিটের জার্সি না? আচ্ছা, দাঁত চারদিকে দেখতেই পাচ্ছি অনেক সুন্দর। মোটামুটি এটা একদম স্বাধীন গরু না? আপনি হাতে দেখাই দিচ্ছেন, এই যে দর্শক দেখাই দিচ্ছে একদম শান্তশিষ্ট আছে। তো ভাই এটা কি আলোচনার সুযোগ আছে ভাই? হ্যাঁ, আলোচনার সুযোগ আচ্ছা, অবশ্যই। এই গাভিটা আলোচনার সুযোগ আছে, দর্শকরা দেখে শুনে ফার্মে এসে দেখে শুনে গাভিটা সংগ্রহ করবে। জি, অবশ্যই। তাহলে সিরিয়ালের 10 নম্বরের যে গাভিটা আছে, গাভিটা ভাই সিরিয়ালের 10 নম্বর একটা গাভি দেখছি ভাই, মনে হচ্ছে এই মাত্র বাচ্চা দিছে ভাই। আচ্ছা, হ্যাঁ, এই গাভিটা কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে। কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে, আমি আসার পরে দেখছি দর্শক। আচ্ছা ভাই, এর সাথে কি বাচ্চা হয়েছে? যদি বকনা বাচ্চা। বকনা বাচ্চা। বাচ্চাটা শান্তশিষ্ট আছে, দেখতে পাচ্ছি এই বাচ্চাটা শুয়ে আছে। হ্যাঁ, হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই গাভিটার দাঁতে ভাই কয়টা আছে? এই গাভিটা 6 দাঁত। 6টা দাঁত আছে না? হ্যাঁ। আচ্ছা, এটা কি প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে? এটা দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়ে নে কত লিটার দুধের কথা বলছিল যেখানে সংগ্রহ করেছিলেন? গাভিটা তো আপনার ড্যানো গরু বলে। হ্যাঁ, এই গাভিটা প্রথম বিয়ে নেই আপনার হলো এই 15-16 দুধ আসছে। এই বিয়ে আশা করা যায় 17-18 দুধ আসবে। দেখেন ওই যে তলার ডিজাইন, এখানে তো মোটামুটি অনেক হয়েছে। এখন তো দহন চারদিকে একদম ছাড়ানো আছে। হ্যাঁ, একদম বাট মাঠ সব স্কোয়ার বাট। দেখেন একবার 4টা বাট একবারে স্কোয়ার। গাড়িটা একদম ছেড়ে দেওয়া আছে, একদম শান্তশিষ্টই মনে হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট। ওটা ধরো ধরো, দুধের যে পাইপগুলো আছে, পাইপগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ভ্যান পাইপগুলো দেখেন। উলান তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, পাইপগুলো দেখাচ্ছি, বাচ্চাটা এই মাত্রই হয়েছে।
দর্শক দেখতেই পাচ্ছেন ভাই যে হাত দিয়ে দেখাই দিচ্ছে শান্তশিষ্ট আছে। অনেক সুন্দর দিচ্ছে। আচ্ছা ভাই, এই 10 নম্বরের যে গাভিটা, এই গাভিটা ভাই আপনার দামে ভাই কেমন চাচ্ছেন? দামে ভাই কেমন চাচ্ছেন? এই গাভিটার দাম চাও 2,05,000। এটা 2,05,000 টাকা দাম চাওয়া। আচ্ছা ভাই, এটা কি ভাই আলোচনার সুযোগ আছে? হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ তো সামান্য আপনারা এই সম্মানিত অবশ্যই করা হবে। অবশ্যই, মানে এক দামে তো কখনো গাভী গরু বিক্রি হয় না, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। কিছু কম বেশ করা যাবে। তো মানে ফার্ম গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে গাভীগুলো সংগ্রহ করতে পারবে। অবশ্যই অবশ্যই। তাহলে ভাই আজকে এই পর্যন্তই। হ্যাঁ। তো ভাই, আপনার গাভীগুলো দেখলাম অনেক বিগ বিগ সাইজের গাভী। এই গাভীগুলো যদি আমার দর্শকরা সংগ্রহ করে তাহলে কিভাবে সংগ্রহ করবে? দর্শকরা যদি আমার গাভীগুলো সংগ্রহ করে, সরাসরি আসার পর ঠিকানা আছে, সরাসরি আসলে পারে এক ট্রেন পথ আছে আমাদের চাটমোহর স্টেশন। জি। সারা বাংলাদেশ থেকে আপনি ট্রেনে আসলে পারে চাটমোহর স্টেশন নামলে চাটমোহর স্টেশন থেকে 5 টাকা রিক্সা ভাড়া নেয়। জি জি জি। আচ্ছা। আর যদি বাস পথে আসে, সাজাদপুর ট্রাভেলস আছে আমাদের চাটমোহর বাস স্ট্যান্ডে আসে। আবার অন্য অন্য আপনার হানিফ পরিবহন আছে, শ্যামলী আছে, সেগুলোতে আসলে পাবনা নামে পাবনা থেকে সিএনজি ভাড়া আপনার 60 টাকা 50 টাকা সিএনজি ভাড়া নেয় আমার খামার পর্যন্ত। ফার্মে আসতে পারবে। একদম মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে এই ফার্মের অবস্থান। আচ্ছা ভাই, এখন অনেক মানে দর্শকরা আছে যে অনেক দূর দূরান্ত বাড়ি কিংবা প্রবাসে থাকে, তারা আসতে পারে না, গাভীগুলো দেখে পছন্দ হয়েছে, তারা কিভাবে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবে? হ্যাঁ, তারা যদি না আসতে চায় সেক্ষেত্রে আমাদের ব্যাংকে যদি গেলে টাকা লাগাই দেয়, আমরা তাদের বাড়ির ঠিকানা দিলে বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব নেব, সমস্যা নেই। জি, মানে এখানে মানে টাকাটা আগে পেমেন্ট করার পরে গাভীটা আপনার বাড়িতে পৌঁছায় দেওয়া যাবে, নিজস্ব লোক দিয়ে পৌঁছায় দেওয়া যাবে। নিজস্ব লোক দিয়ে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আচ্ছা ভাই, তাহলে ভাই আপনার নাম্বারটা আমার দর্শকদের আর একটু বলে দিবেন, যাতে এই গাভীগুলো সংগ্রহ হলে মানে পছন্দ হলে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবে আপনার এই নাম্বারে। আপনার এই ফার্মে তার থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা আছে না ভাই? হ্যাঁ, তো এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা আছে। যে কোনো দর্শক আসে যদি 2 দিন 3 দিন থাকে তাতেও সমস্যা নাই, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর আমার নাম্বারটা, আমার ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ইমো নাম্বারটা হলো 01738655599। আচ্ছা, এই নাম্বার তো সবসময় ভিডিওর মাঝখানে দেওয়া থাকবে। এই গাভীগুলো সংগ্রহ যদি পছন্দ হয় সংগ্রহ করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। জি অবশ্যই। আচ্ছা, তাহলে এগুলো ইমো হোয়াটসঅ্যাপে দর্শকরা যদি পছন্দ হয় গাভীগুলো দেখে শুনে নিতে পারবে। আচ্ছা দর্শক, এই গাভীটা যদি আপনার সংগ্রহ করতে চান অবশ্যই মনোল ভাইকে ফার্মে আসবেন। গাভীগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই ফার্মে এসে দেখে শুনে সংগ্রহ করাই ভালো। তো যদি এই গাভীগুলো সংগ্রহ হয় অবশ্যই মনোল ভাইকে সামনে যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।